ভালোই, আমরা কিছু নিউ মডেলের কিছু গাড়ি দেখতেছি। সুন্দর সুন্দর লাল কালারের দুইটা ট্রাক দেখতেছি এবং দুইটা বেগু দেখতেছি সাথে। বেগু গাড়ি ভালোই নাইস। চলুন আমরা দেখা যাক তারপরে কি। ছেলেটি এরকম মাটি এরকম জড়ো করে কি করতেছে। বাহ, ওয়াও, মাটি দিয়ে কেমন যেন টাওয়ারের মতো বানাচ্ছে। সেটা ভালোই লাগতেছে। চলুন দেখা যাক বেগু কোন দিকে যায়। বেগু গাড়িটা সামনের দিকে যাচ্ছে। যাও যাও, সামনের দিকে যাও, আস্তে আস্তে যাও। বেগুটা দেখে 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 যাও সবার সামনে যায়। দেখি কি হয়। সামনে যাচ্ছে সামনে যাচ্ছে আস্তে আস্তে। বেগু দেখে বেগুটাই মাটির কাছে চলে আসলো। বেগুটা দিয়ে মাটি হয়তো কাটা হবে। নাইস বিউটিফুল একটা বেগু হলুদ কালারের। আমরা দেখতে পাচ্ছি যে একটা লাল ট্রাক চলে আসতেছে পাশাপাশি। ট্রাকটি অনেক সুন্দর লাল কালারের প্রায় নাইস একটি ট্রাক। ট্রাকটিও চলে আসলো বেগুর কাছাকাছি। এখন দেখি কি হয়। ট্রাকটি এখনো তার ঠিকঠাক মতো জায়গায় যেয়ে দাঁড়ায় নাই। ট্রাকটি ঘোরানো হচ্ছে। ঘুরিয়ে বেগুর কাছে হয়তো নিয়ে রাখা হবে। ভালোই নাইস ট্রাক, সুন্দর 6 চাকা বিশিষ্ট একটি ট্রাক। ওয়াও, ট্রাকটা এখন ঘোরানো হচ্ছে। চলুন দেখা যাক তারপরে কি হয়। আর তারপরে এই যে ছোট একটা এক্সকেভেটর এটা নিয়ে আসা হচ্ছে। চলো চলো দেখে দেখা যাও। বামে আসতে লাগাই দিও না মামা, দেখে দেখে যাও। ঠিক আছে, এটার পাশ দিয়ে যাও আস্তে আস্তে আস্তে। ঠিক আছে, সাইড দিয়ে যাও। নিউ ডিজাইনের ছোটো একটি এক্সকেভেটরটি সাইড দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। ছোটদের নাইস একটি এক্সকেভেটর। চলুন তারপর দেখি কি হয়। তারপর এক্সকেভেটরটি ঠিকঠাক মতো নিয়ে রাখা হচ্ছে। এক্সকেভেটরটি ভালোই বিউটিফুল। দুইর সামনে একটা আছে, পিছনে একটা আছে। ভালোই লাগতেছে দেখে। সাদা হলুদ এবং লাল কালারের নিউ ডিজাইনের মিনি এক্সকেভেটর। সুন্দর একটি এক্সকেভেটর। বেগুর পুকুর পাশ দিয়ে এক্সকেভেটরটি আনা হচ্ছে। আস্তে আস্তে তার গন্তব্যস্থলে কাছাকাছি চলে আসছে এক্সকেভেটরটি। ঠিক আছে, আবার ছোট একটি ট্রাক আসতেছে। দেখি এই ট্রাকটি কোথায় যায়। আস্তে আস্তে, অ্যাক্সিডেন্ট করিও না। বিউটিফুল একটা ট্রাক। এটা হচ্ছে হলুদ, লাল এবং সাদা কালারের। দেখতে অনেক সুন্দর। পুরাই মিনি একটি ট্রাক। দেখতে সত্যি অসাধারণ। একটি চাকা গুলো বিশাল বড় বড়। সত্যি অনেক নাইস, সুন্দর। ছোটদের জন্য অনেক সুন্দর। তারপর দেখা যাবে এখন কি হয়। এক্সকেভেটর দিয়ে ট্রাকের ভিতরে হয়তো মাটি উঠানো হবে। হ্যাঁ, ট্রাক দিয়ে হয়তো ট্রাকের মধ্যে হয়তো বালুগুলো মাটিগুলো উঠানো হবে এক্সকেভেটর দিয়ে। হ্যাঁ, তাই তো দেখা যাচ্ছে মাটিগুলো উঠানো হচ্ছে এই ট্রাকের মধ্যে এক্সকেভেটর দিয়ে কনস্ট্রাকশনের কাজের জন্য। বেগু দিয়ে খুব সুন্দরভাবে গাড়িতে মাটি লোড করা হচ্ছে। চলুন দেখা যাক, দেখতে থাকি কিভাবে গাড়িতে মাটিগুলো উঠানো হয়। সুন্দর করে এক্সকেভেটর দিয়ে মাটি কেটে কেটে ট্রাকের মধ্যে উঠানো হচ্ছে। ট্রাকের মধ্যে ফুল করা হচ্ছে এক্সকেভেটর দিয়ে মাটিগুলা। চলুন দেখি কি সুন্দরভাবে মাটি তোলা হচ্ছে এক্সকেভেটর দিয়ে এই ছোট্ট মিনি ট্রাকের মধ্যে। সো বিউটিফুল, অসাধারণ একটি দৃশ্য।
যেভাবে এক্সকেভেটর দিয়ে ট্রাকে মাটি তোলা হয়, অসাধারণ একটি দৃশ্য। খুব সুন্দরভাবে এক্সকেভেটর দিয়ে বেকুর মধ্যে মাটি তোলা হচ্ছে কনস্ট্রাকশনের কাজের জন্য। সত্যি অসাধারণ। বাহ, কি সুন্দরভাবে এক্সকেভেটর দিয়ে ট্রাকে মাটি উঠানো হচ্ছে। প্রায় এটা লাল কালার, ট্রাকটি প্রায় ফুল হওয়ার কাছাকাছি আমরা দেখতে পাচ্ছি। প্রায় ভরে গেছে। লাল কালার ট্রাকটি এখন নিয়ে চলে যাচ্ছে লাল কালার ট্রাকের ড্রাইভার। ট্রাকটি চলে যাচ্ছে তার গন্তব্যে মাটিগুলো ফালানোর জন্য। আমরা দেখতে পাচ্ছি ট্রাকটি কিভাবে যাচ্ছে। আস্তে আস্তে খুব সুন্দরভাবে ট্রাকটি নামতেছে মাটিগুলো ফেলার জন্য। ট্রাকটি চলে আসছে তার গন্তব্যে, যেখানে মাটিগুলো ফেলানো হবে। এখন আস্তে আস্তে করে মাটিগুলো ফেলানোর চেষ্টা করছে বা সুন্দরভাবে মাটিগুলো ফেলে দিচ্ছে সেই জায়গায়। খুব সুন্দর একটা জায়গায় মাটিগুলো ফেলানো হলো। এবার ট্রাকওয়ালা চলে যাচ্ছে তার গন্তব্যে। এখন চলে যাচ্ছে ট্রাক, মাটি ফেলে এখন চলে যাচ্ছে।
ভিউয়ার্স, আমাদের চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগলে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওতে বেশি বেশি লাইক, শেয়ার এবং কমেন্টস করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।